নমস্কার বন্ধুরা, রাহিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো তালের বড়া, তাও আবার সবথেকে সহজ পদ্ধতিতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমি তালের বড়াটা বানানোর জন্য তাল থেকে আমি মাড় বের করে নেব। তো মাড়টা তাল থেকে বার করার জন্য আমি এরকম একটা ঝুড়ি নিয়েছি। আপনারা চাইলে বেতের ঝুড়িও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে স্টিলের ঝুড়ি নিয়েছি। নিচে একটা বড় বাটি রেখে তার উপরে এই ঝুড়িটা রেখেছি, তার উপরে ঠিক এইভাবে ঘষলেই কিন্তু মাড়টা বেরিয়ে যাবে। দেখুন, তালের মাড় বার করার সবথেকে সহজ একটা পদ্ধতি, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। এইভাবে আপনারা তালের মাড় বের করলে খুব তাড়াতাড়ি তালের মাড়টা বের হবে এবং আপনাদের সুবিধেও হবে খুব। এবারে আমি এখানটায় নিয়ে নিচ্ছি ময়দা এক বাটি। ময়দাটাকে আমি আগে চালিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ চালের বাটা, নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ গুঁড়ো চিনি, আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নিয়ে নিয়েছি তালের পাল্প। আপনারা যদি চালের বাটার পরিবর্তে চালের গুঁড়ো দেন তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি কালো জিরে আর বেকিং সোডা। এবারে একটা বড় বাটির মধ্যে আমি শুকনো উপকরণগুলো একে একে নিয়ে নেব। ময়দা দিয়ে দিলাম, গুঁড়ো করে রাখা চিনি। আমি এখানে চিনিটাকে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে না গুঁড়ো করেও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম কালো জিরে। আপনারা কালো জিরের পরিবর্তে মৌরি বা সাদা জিরেও দিতে পারেন। আর এখানটায় দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণ বেকিং সোডা। এবারে সব শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব একসঙ্গে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি জিনিসের মধ্যে যদি সামান্য পরিমাণে লবণ দেওয়া যায় তাহলে কিন্তু তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। লবণটা দেওয়ার পরে আমি শুকনো উপকরণগুলো আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি চালের বাটাটা। আর দিয়ে দিচ্ছি তালের পাল্পটা। আমি এখানে পুরোটাই দিয়ে দিলাম। তালের পাল্প যদি বেশিও হয় তাহলে কোনো অসুবিধা নেই। এবারে হাত দিয়ে আমি ভালোভাবে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। ততক্ষণে আপনারা নিচে গিয়ে চটপট রেড কালারের বাটনটা প্রেস করে ফেলুন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে ফেলুন, যাতে এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে দুধ। তালের বড়াতে কিন্তু দুধটা দিলে খেতে খুব ভালো হয়। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, কারণ ব্যাটারটা একটু বেশি ঠিক হয়ে গেছে, তাই আমি জাস্ট নরম করার জন্য দুধটা দিলাম। এবারে আমি ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেস্টে রাখবো। ততক্ষণে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেব। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দেবেন, কারণ বড়াটা একটু ডুবো তেলেই ভাজতে হয়, তাহলে কিন্তু বড়া ফুলবে না আর ভাজাও ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। আর যখন দেখবেন যে তেলের মধ্যে এয়ার বাবলসগুলো নেই, তখন বুঝবেন যে তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে এবারে ব্যাটারটাকে বড়ার আকারে ছোট ছোট করে ছেড়ে দেবেন। দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বড়াগুলো কতটা ফুলে যাচ্ছে। ব্যাটারটাকে যত বেশি ফ্যাটাবেন তত কিন্তু বড়ার স্বাদও ভালো হবে আর বড়াটা ফুলবেও তত বেশি। বড়াটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে নেবেন, যাতে সব দিক থেকেই ভালোভাবে ভাজা হয়। ঠিক যখন এরকম অরেঞ্জ কালার হবে তখন কিন্তু তুলে নিতে হবে, নাহলে কিন্তু বেশি ভাজলে তেতো চলে আসবে এবং
বড়াগুলো কিন্তু নরমও হবে না, শক্ত হয়ে যাবে। একই রকমভাবে আমি আর বাদবাকিগুলো তৈরি করে নেব। এবার আসছি পরিবেশনে। দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে একবার আপনারাই দেখুন। এইভাবে যদি আপনারা বড়াটা বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট বড়া তৈরি হবে এবং সুস্বাদুও হবে খেতে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং আমাকে অবশ্যই কমেন্টও করে জানান যে কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।